হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল টেকি বাংলা। আজকে তোমাদের সামনে আনবক্স করবো গিগাবাইটের RTX 3060 Ti এই গ্রাফিক্স কার্ডটি। এটি আমরা কিনেছি 43,000 টাকা দিয়ে। যেহেতু মাইনিং এর প্রেশার অনেকটা কমে গেছে, এই মুহূর্তে গ্রাফিক্স কার্ডের দামটা অনেকটা কমে যাচ্ছে। তোমরা এখন চাইলে গেমিং পিসি বিল্ড করতে পারো। এটা জাস্ট আনবক্সিং ভিডিও, দেখতে কিরকম লাগছে সেটাই তোমাদের দেখাবো। এটা হচ্ছে ট্রিপল ফ্যান ভার্সন এবং এটাতে ওভারক্লক করা পসিবল। তো খুলতে দেখতে পাচ্ছ একটা গাইড পাচ্ছি। এরপরেই হচ্ছে আমাদের গ্রাফিক্স কার্ড। দেখতে পাচ্ছ তিনটি ফ্যান আছে, তিনটি ফ্যান হচ্ছে 80 মিলিমিটারের। এবং তোমরা 3060 Ti বা 70 এই ধরনের কার্ড কিনলে অবশ্যই ট্রিপল ফ্যান নেওয়ার চেষ্টা করবে। এতে কিন্তু টেম্পারেচার অনেকটা কম হবে। এতে আমরা ম্যাক্সিমাম টেম্পারেচার পেয়েছি 70 ডিগ্রি। আর পেছনটা কিন্তু ব্যাক প্লেটটা দেখতে পাচ্ছ পুরো মেটাল রয়েছে। এতে করে কিন্তু ভিআরএম এর টেম্পারেচারটা অনেক কম হবে। এতে 8 পিনের একটি পিসিআই পাওয়ার কানেক্টর দিলেই হবে। এর বিল্ড কোয়ালিটি অসাধারণ লেগেছে আমার কাছে। পুরোটাই মেটাল বডি দেওয়া রয়েছে এবং এর পাওয়ার কনজাম্পশনও কম, ম্যাক্সিমাম 200 ওয়াট কনজিউম করে। সুতরাং তোমরা 450 ওয়াটের যে কোনো পাওয়ার সাপ্লাইয়ের সঙ্গে এটি ব্যবহার করতে পারবে। 4টি পোর্ট পাচ্ছি, দুটো ডিসপ্লে পোর্ট, দুটি এইচডিএমআই পোর্ট। এর সাথে কিন্তু 8 জিবিও রয়েছে। লাগানোর পর কেমন লাগছে একটু দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। ধন্যবাদ।